বত্তা শাক দেবো তোরে দেও রসুন দেওয়া নেই শাকের মধ্যে? না, আদা আদা ফোড়ন দিছি। মিঠুলি খা একটু, না অল্প না একটু দেবো খা। না, না দেখে খাবো না। এতটা আমি একা খাবো? না আমি খাবো না। মিঠুলি ভাজি তো ভালোই লাগে খাইলে, গরম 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 ভাত দিয়া। টমেটো কই আমার? এই টমেটো। তখন নিলে বেরিয়েছে। মাত্র দিয়ে দেবো তবে। দেও না তাহলে হ্যাপি। হুম এটাকে খাইব, আমি খাইলাম। তুই খা। না আমি খাবো খাবো না, মাছ বেশি ভালো লাগে না খাতে। মাথার কালারটা দেখি, বুঝছে না আজকে? আমার লঙ্কা দিলি না? কাঁচা লঙ্কা এগুলো কালার এসে যাচ্ছে মিঠুলিটা।